আপনারা এখন দেখছিলেন স্পেকট্রা ফাউন্টেন শো সিঙ্গাপুরের। এটা একটা খুব বিখ্যাত শো। এটা যেই পার্টটা দেখছিলেন সেটা হচ্ছে শপার স্টপ, যেটা মেরিনা বে স্যান্ডসের সামনে, সেখান থেকে তোলা। আর এখন যেটা আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মারল্যান্ড পার্কের সাইডে। এই শোটা সামনে থেকে দেখতে গেলে আপনাকে মেরিনা বে স্যান্ডসের দিক থেকেই দেখতে হবে। আর এইখান থেকে যে ভিউটা দেখবেন সেটা হচ্ছে পুরো ভিউটা, মানে শপার স্টপের এইখানে আর্ট অ্যান্ড সায়েন্স মিউজিয়াম বা দ্য শপার্স অ্যাট মেরিনা বে, পুরো ভিউটা দেখার জন্য আপনাকে মারল্যান্ড পার্ক থেকে দেখতে হবে। তো দুদিক থেকেই শোটা এনজয় করা যায় এবং খুবই ভালো লাগবে। আমি আপনাদের দেখিয়ে দিলাম কি দুদিক থেকেই এটা দেখতে ঠিক কীরকম লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন যে একদিন মেরিনা বে স্যান্ডস, একদিন মারল্যান্ড পার্ক, এই দুদিন এই শোটা দেখার জন্য। এটা প্রতিদিন রাত 8টায় একবার হয় 15 মিনিটের জন্য, আর একবার 9টা 15 মিনিটের জন্য হয়। 9টা থেকে শুরু, 9টা 15 অবধি। তো আপনার সুবিধা মতো যে কোনো একটা টাইমে শোটা দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে।